এটা হচ্ছে আমার বোনের জন্য। এই তো আজকের দিনে আপনি কি খেতে চান, কি খেলে আপনি খুশি, কি খেতে চান আপনার ছেলের কাছে আপনি একটা আবদার করেন। সুন্দর হয়েছে। এখন আপনি আমার দাদি, একটু আপনার জন্য এটা খুললেন না, এটা খুললেন না। আপনার নাতি আপনার আজকে খুশি একটা দিনে আপনার এগুলা দিছে। আসসালামু আলাইকুম সবাইকে, ওয়েলকাম টু ব্লগ 18 and ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল শান্তো স্কোয়াড। তো গাইস, আফটার লং টাইম পর আমি ব্লগে ব্যাক করলাম, 5 থেকে 6 মাস পর। এতদিন ব্লগ করতে পারি নাই, আসলে অনেক কারণ আছে। আসলে গাইস আমি আমার লাইফে আমি কখনো এরকম বিপদে বা এরকম সিচুয়েশনে পড়ি নাই। লাইফে যদি কখনো সুযোগ পাই তাহলে আমি আমার এই বিপদের কথা বা সমস্যার কথা কোনো একদিন আপনাদেরকে বলবো। তো যাই হোক, অনেকদিন পরে ব্লগে ব্যাক করলাম। তো ইনশাল্লাহ এখন থেকে সপ্তাহে একটা ব্লগ করার চেষ্টা করব। আর গাইস, আমি মোটো ব্লগ করতেছি, তার কারণ হচ্ছে আসলে আমি কিন্তু বাইক চালাচ্ছি না, বাইক চালাচ্ছে হচ্ছে আমার বন্ধু রাব্বি। ওর জন্যই গাইস আর কি আজকে মোটো ব্লগ করা। আর আজকে ব্লগ করার রিজন হচ্ছে আমার বন্ধু রাব্বি আর কি, ও বলছে যে আজকে 21শে ফেব্রুয়ারি, আর ও 21শে ফেব্রুয়ারির দিন আর কি বাইক নিয়ে বের হবে। আর 21শে ফেব্রুয়ারির আর কি তিলা করে সে আর কি কিছু মানুষকে আর কি হ্যাপি করবে। তো এমন না যে ও ব্লগ করার জন্য আর কি মানুষদের দেখানোর জন্য আর কি সাহায্য করছে। ও আসলে এর আগেও অনেক কাজ করেছে, তৌহিদ আফ্রিদি ভাইয়ের সাথে ও কাজ করে। দেন ও তৌহিদ আফ্রিদি ভাইয়ের সাথেও সিলেট গিয়েছে, ও সিলেটেও গিয়ে সাহায্য করেছে। দেন তারপরে এই শীতের মধ্যেও অনেক মানুষকে আর কি টাকা উঠিয়ে ফাউন্ডের মাধ্যমে সে ওই টাকা দিয়ে আর কি গরিব মানুষদেরকে কম্বল বিলিয়েছে। তো এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে মানুষ হয়তো বা ভাবতে পারে ব্লগটা দেখে যে ব্লগ করার জন্য, ভিউ লাইকসের জন্য হয়তো বা এরকমভাবে কাজ করছে। আসলে ও আগের থেকেই করে। তো যাই হোক, মানুষ যেটা ভাবো ও এরকম কাজ করছে, ইনশাআল্লাহ সামনেও করবে এবং করে যাবে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। তো চলেন, যেই রিজন নিয়ে আজকে বের হয়েছি ব্লগ করার জন্য সেটা করি আমরা। তো ফার্স্টে এখন আমরা যাবো হচ্ছে মিনার, যেহেতু আজকে 21শে ফেব্রুয়ারি। তো জানি না এখন গিয়ে আর কি ফুল দিতে পারবো কিনা, কারণ সকাল 10টা থেকে 11টা বাজে। আসলে ও আমাকে বের হইতে বলছিল ভোর সকালে, বাট আমার সকালে একটু কাজ ছিল, সেটার জন্য আর কি লেট হয়ে গেছে। তো যাই হোক, ব্যাপার না। তো চলেন আমরা ফার্স্টে এখন শহীদ মিনার যাই, দেন তারপর দেখি এখান থেকে কোথায় যাওয়া যায়। এখন মনে করেন যে এলাকার চিপা চাপার মধ্যে আর কি বের হচ্ছি, কারণ হচ্ছে বাইকের কাগজ আছে বাট লাইসেন্স নাই। তো সেটার জন্য আর কি বুঝে নিত সার্জেন্ট, তো দেখলি মামলা দিয়ে দিবে। তো যাই হোক, চলেন যাওয়া যাক। তো চলে আসলাম মিনার। আর গাইস, মিনার এসে দেখি যে যেই ভিড়, এই ভিড়ের মধ্যে সেখানে গিয়ে ব্লগ করা তো সম্ভব না। তো আমরা ফার্স্টে শেখ রাসেল পার্কে যাব, দেন তারপর এখানে আসবো। রান साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो। কি বলবো গাইস, এদেরকে বলার মতো ভাষা নাই, আসলে কি বলবো। তো যাই হোক, চলেন। দেখেন এখনো সে দৌড়াচ্ছে। আসলে আমার কি মনে হয় জানেন গাইস, তার পটি ধরেছে, দেন সে আটকে না রাখতে পেরে সে উড়া ধরে দৌড়াচ্ছে, সে এখনো দৌড়াচ্ছে।
শেখ রাসেল পার্কে চলে আসলাম। তো এখন হচ্ছে আমরা যেই উদ্যোগ নিয়ে বের হয়েছি সেটা করব। তো চলেন যাই। তো রাস্তার এক পাশে দেখলাম যে একটা চাচা আর কি হুইল চেয়ারে বসে যাচ্ছিল। দেন তারপর আব্বি দেখে ওই চাচার সাথে কথা বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখন আপনি আজকের যে দিনটা, আমার জন্য তো দোয়া করবেন অবশ্য। আজকের দিনে আপনি কি খেতে চান? কি খেলে আপনি খুশি? কি খেতে চান? আপনার ছেলের কাছে আপনি একটা আবদার করেন। আপনি বলেন কি খেতে চান? আমি আজকের দিনে আল্লাহ পাক আমার বানাইছে আপনাকে, আছে যে আপনাকে আমি খুশি করতে পারি। বলেন কি খাবেন আপনি বলেন। আপনি কি খেতে ইচ্ছুক বলেন, আপনি সমস্যা নেই, আপনার ছেলেই তো আমি। বলেন বলেন, সমস্যা নেই। পোলা মাংস। আছে এখন এটা খেয়ে নেন কিন্তু, ঠিক আছে? এটা খেয়ে নিন। ঠিক আছে, আজকে আমার জন্য দোয়া করবেন। তো আমি সবসময় মানুষের পাশে দাঁড়াতে পারি, কিছু মানুষের হইলেও উপকারে আসি। আসি, আসসালামু আলাইকুম। এগুলো কত করে? এগুলো কত করে? 50 টাকা এক, মানে একটা। আচ্ছা, আপনি একটা চয়েস করেন। মানে আমার দাদি আছে, বুঝতে পারছেন তো, ওনার জন্য আমি নিচ্ছি আর কি। তো আপনি চয়েস করে দেন, আমি যেগুলো কিনি না কোনো সময়। আপনার মতোই আপনি দেখেন, রিমোট নেন। হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই। না লাগলে ওনার মতোই। হ্যাঁ আচ্ছা, দেখি পছন্দ কোনগুলা রাখবো। দেখি আপনার হাতে লাগান, আপনার হাতের মতোই, আপনার হাতের মতোই দেখেন। আমার দেখি সবগুলা পড়েন, সবগুলা পড়েন, দেখেন লাগে কিনা। আচ্ছা, আপনাদের মনে তো বুঝেন আপনাদের কি পছন্দ, আপনাদের এখান থেকে কোন জিনিসটা পছন্দ? যেইটা ভালো লাগে, মানে আপনার কি পছন্দ এখান থেকে, মানে আপনার মতো দাদি আমার, তো ওনার কি পছন্দ আমি তো আর জানি না। তো আপনি তো বুঝেন একটা মুরব্বীর কিরকম একটা পছন্দ থাকে। কোনটা কোনটা আপনি দেখান। এটা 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 দেখান, আপনি কালার চয়েস করেন। সেটা রাখেন আপাতত, এটা পরে বাস করেন। ভাঙার জন্য না, ভাঙলে তো আপনি হাতে ব্যথা পাবেন। এইটা এই হাতে লাগান তো, এটা এক হাতেই লাগায় না দুই হাতে লাগায়? তো পিনদেন আপনি, দেখি না আপনি পিনদেন, পিনদেন। সবগুলা পিনদেন না, দেখি কিরকম লাগে, একটা ছবি তুলবো আমি। একটা হাতের ছবি, হাতের ছবি দেখি। আচ্ছা, সুন্দর সুন্দর হয়েছে। এখন আপনি আমার দাদি, একচুয়ালি আপনার জন্য এটা খুললেন না, এটা খুললেন না। আপনার নাতি আপনার আজকে খুশি একটা দিনে আপনার এগুলা দিছে পিনতে, ঠিক আছে? সকালে নাস্তা খাইছেন? তুমি নাস্তা খাইছো সকালে? কিছু খাবা? কি খাবা?
হ্যাঁ আচ্ছা চুরির দাম কত? না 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 এটা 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 আপনি আপনি আমার কাছে বিক্রি করছেন, ঠিক আছে? এটা আমার কাছে বিক্রি করছেন, আমি দাদি হয়ে পছন্দ করে আপনার কাছে দিছি। আপনি এটা পরবেন, এটা কোনো সময় খুলবেন না, ঠিক আছে? তোমার নাম কি? হ্যাঁ সুবর্ণা আক্তার। তুমি কি করো? তুমি কি করো? তুমি পড়াশোনা করো? হ্যাঁ কিউট আছো তুমি অনেক। এটা হচ্ছে আমার বোনের জন্য, এই তো নাও। আরো লাগবে? আরো লাগবে? আর লাগবে না? তুমি আমার দাদু যাই ভালোবাসা আমার মায়ের একটা ভাই তাই মাশাআল্লাহ কিউট আছে অনেক। আমার সাথে আমার বাসায় যাবা? তুমি আমার বাসায় যাই আমার বাসায় যাবা? তুমি যাবা না? আসো, আমার আম্মু তোমার ডাকতেছে। এগুলো তুমি খাবা, তুমি খাবা এখন, এগুলো তুমি খাবা। আমার মায়ের ভাই আচ্ছা আবার দেখা হইব তোমার সাথে। হচ্ছে 21শে ফেব্রুয়ারি, বাট হচ্ছে আমরা মিনারে আর এই পার্কে এসে দেখলাম যে আজকেও হচ্ছে ভ্যালেন্টাইন্স ডের মতো আর কি, খালি শুধু কাপড় আর কাপড়। তাহলে আমরা এই বাদে কাপড় বাদে আসছি। তো আমরা এখন মিনার যাচ্ছি। আসলে মুন্সিগঞ্জ থেকে আমাদের দুটো ভাই ব্রাদার আসছে, দেন তাদের সাথে একটু যে কথা বলবো, আড্ডা মারবো। তো তারা 2 ঘন্টা ধরে নাকি এসে বসে আছে। তো চলেন এখন আমরা মিনারে যাই, দেন তারপর দেখা হচ্ছে। আমরা বন্ধুরাই ঘুরবো, আমরা বন্ধুরাই ঘুরবো, ঠিক আছে? আমাদের বন্ধুদের ভিতরে ঘোরার যে মজা, এই মজা কোথাও নাই। রাখবো না, রাখবো না। হ্যাঁ ভাই যে একটা অবস্থা, আমার মাথা তুমি পাগল একটা ছেলে দেখছেন, তোমার বাইরে যারা যারা চিনেন আসলে কিছু বলার মতো না। তারপর আমরা ভাইদের সাথে একটু মজা করলাম, আড্ডা দিলাম, ঘুরলাম। তারপর আমরা 5 নাম্বার হাট গিয়েছিলাম, বাট সেখানে আর কি আমাদের কোনো ফুটেজ নিতে পারি নাই, কারণ ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল আর আমরা বাসা থেকে বের হওয়ার সময় পাওয়ার ব্যাংকের সাথে নিই নেই। তো যাই হোক, ব্লগের শেষে চলে আসলাম। আজকের দিনটা অনেক ভালো গেল আমাদের। মানে এই ব্লগটা দেখে অনেকে বলবে শো অফ করতেছো, মানুষকে দেখানোর জন্য করতেছো, লাইক ভিউ কামানোর জন্য করতেছো। যে যা ভাবুক, আপনারা যাই ভাবুন, তাতে আমাদের কিছু যায় আসে না। এরকম কাজ করে যদি 2-1টা মানুষের মুখে হাসি ফোটাতে পারি, 2-1টা মানুষকে খুশি করতে পারি, তাহলে এরকম কাজ, এরকম ব্লগ আরো বেশি করে করব। তো যাই হোক, সবাই রাব্বির জন্য দোয়া করবেন, রাব্বি যেন এরকম কাজ আরো বেশি করে করতে পারে এবং আমার জন্য দোয়া করবেন। তো আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। ব্লগটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।